হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমাদের লাইভ প্রোগ্রামটি দেখছেন সবাইকে লাইভ প্রোগ্রামে স্বাগতম। ভিউয়ার্স, শীত চলে গেছে, গরম কিন্তু চলে আসছে। আর যারা চিন্তা করতেছেন যে আমি এই গরমে একটি কম দামের মধ্যে এসি কিনতে চাই, তারা কিন্তু ব্র্যান্ড বাজার থেকে আকর্ষণীয় মূল্য ছাড়ে এসি কিনতে পারেন। আমরা আজকে আপনাদেরকে তিনটি ব্র্যান্ডের এসি দেখাবো এবং তিনটি ব্র্যান্ডেই কিন্তু নন ইনভার্টার হবে, সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারেন। তিনটা ব্র্যান্ডই কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড হবে, তাই নিশ্চিন্তে ব্র্যান্ড বাজার থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে হায়ার, গ্রি এবং বিউমি এসি কিনতে পারেন নন ইনভার্টার। যাদের রুমের সাইজ 120 থেকে 130 স্কোয়ার ফিট পর্যন্ত, তারা কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে এই এসিগুলো নিতে পারেন। ভিউয়ার্স, আমরা প্রথমেই ভিউয়ার্সদেরকে দেখাবো একটু হায়ার ব্র্যান্ডের এসি। হায়ার ব্র্যান্ডের এসিটি কিন্তু ভিউয়ার্স একটা টার্বো কুল এসি হবে এবং প্রথমেই ভিউয়ার্সদেরকে আমি একটু মডেল নাম্বারটি দেখিয়ে দিব। HSU 12 টার্বো কুল, অর্থাৎ এই এসিটি কিন্তু টার্বো কুল হবে, তাই আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এই এসিটি 1 টন এসিটি ভিউয়ার্স টার্বো কুল হওয়াতে আপনার কিন্তু 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনার রুম ঠান্ডা হয়ে যাবে এবং এটা কিন্তু 100% চাইনিজ প্রোডাক্ট হবে। 12,000 BTU এবং 32 গ্যাসের হবে, খুবই চমৎকার। ভিউয়ার্স, 32 গ্যাসগুলো কিন্তু পরিবেশের জন্য খুবই ভালো এবং কার্যকরী এবং ইকো ফ্রেন্ডলি, তাই আপনারা নিশ্চিন্তে হায়ার ব্র্যান্ডের এসিটা নিতে পারেন। হায়ার ব্র্যান্ডের এসির দাম পড়বে মাত্র 37,500 টাকা, এক টন নন ইনভার্টার। সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, সাথে 10 ফিট কপার পাইপ ফ্রি পেয়ে যাবেন। এরপরে যে এসিটি দেখাবো গ্রি ব্র্যান্ডের এসি। ভিউয়ার্স, গ্রি ব্র্যান্ডকে আর নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই, এটা কিন্তু একটা ইস্টাবলিশ ব্র্যান্ড। গ্রি ব্র্যান্ডের মডেল নাম্বারটি আপনাদের একটু আমরা দেখাবো। GS12NF 410 হোয়াইট কালারের খুবই চমৎকার একটি এসি গ্রি ব্র্যান্ডের। যাদের রুমের সাইজ 120 থেকে 140 স্কোয়ার ফিট পর্যন্ত, তারা কিন্তু চাইলে গ্রি ব্র্যান্ডের এই FA সিরিজের এসিটি নিতে পারেন। FA সিরিজের এসিটি কিন্তু হট অ্যান্ড কুল সহ হবে, তাই আপনি ঠান্ডায় গরম এবং গরমে ঠান্ডা পেয়ে যাবেন, তাই নিশ্চিন্তে নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 45,500 টাকায়, সাথে কিন্তু কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, সাথে 10 ফিট পাইপ একদম ফ্রি পাবেন। এরপরে যে এসিটি আমরা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, যারা শাওমি ব্র্যান্ডের ফ্রেন্ড, তারা কিন্তু চাইলে শাওমি ব্র্যান্ডের এই বিউমি এসিটি নিতে পারেন। খুবই চমৎকার একটি এসি বিউমি এসিটি কিন্তু বাজারে খুবই সুনামের সাথে চলে আসছে ভিউয়ার্স। আমরা গত বছর কিন্তু অনেক কোয়ান্টিটি বিক্রি করছি। এই বিউমি এসির 1 টন এসিটি আপনারা নিতে পারবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 37,500 টাকায়। এবং প্রত্যেক এসিতে কিন্তু ঢাকা সিটির ভিতরে আপনার ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি পাবেন, সাথে 10 ফিট কপার পাইপ ফ্রি পাবেন। এবং যেহেতু কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, তাই আপনারা সারা বাংলাদেশে ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন এবং আপনারা নিশ্চিন্তে ব্র্যান্ড বাজার থেকে নিতে পারেন। ভিউয়ার্স, গরম কিন্তু চলে আসছে, এরপরও কিন্তু ব্র্যান্ড বাজারে সেই শীতের অফারে প্রোডাক্ট বিক্রি করতেছে। এখনই কিন্তু সুযোগ আপনাদের কম দামে এসি কেনার। আপনারা 5 থেকে 6 দিনের মধ্যে কিন্তু দেখবেন ভিউয়ার্স সব এসিতে কিন্তু দাম বেড়ে যাবে, তাই আপনারা এখনই কম দামে এসি কিনতে পারেন ব্র্যান্ড বাজার থেকে। তো আমরা একটু ভিউয়ার্সদেরকে আনবক্সিং করে দেখাবো প্রোডাক্টগুলো। এছাড়াও ভিউয়ার্স, আপনারা আমাদের থেকে জেনারেল ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট নিতে পারেন, যেটা অফিসিয়াল প্রোডাক্ট। 1.5 টন নন ইনভার্টার দাম পড়বে মাত্র 92,000 টাকায়, সাথে কিন্তু কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, 2 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 2 বছর স্পেয়ার পার্টস এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এছাড়া যারা ডাইকিন এসি নিতে চান, ডাইকিন এসিও কিন্তু ব্র্যান্ড বাজার থেকে নিতে পারেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। 1.5 টন, 2 টন, 1 টন, এখানে 2 টন আমাদের থেকে নিতে পারেন মাত্র 71,500 টাকায়। এছাড়া ভিউয়ার্স, আপনারা চাইলে মিডিয়া ব্র্যান্ডের এসিও ব্র্যান্ড বাজার থেকে নিতে পারেন সবচেয়ে কম দামের মধ্যে। আপনারা নন ইনভার্টার দাম পড়বে মাত্র 39,000 টাকায়। এরপরে আমরা যে এসিটি দেখাবো গ্লোবিয়ার ব্র্যান্ডের, যারা একটু কমের মধ্যে নিতে চান, তারা কিন্তু ব্র্যান্ড বাজার থেকে কম দামে একটা নন ইনভার্টার এসি নিতে পারবেন, তাই নিশ্চিন্তে ব্র্যান্ড বাজার থেকে আপনারা নিতে পারেন এই এসিগুলা। গ্লোবিয়ার ব্র্যান্ডের এসিটির দাম পড়বে মাত্র 44,500 টাকায়, এর সাথেও কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি পেয়ে যাবেন। আর যারা ঢাকা সিটির বাইরে নিতে চান, তারা কিন্তু ঢাকা সিটির বাইরেও ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি, সাথে কিন্তু 10 ফিট পাইপ ফ্রি পেয়ে যাবেন। আর আমরা কুরিয়ার পর্যন্ত আপনার ডেলিভারিটা একদম ফ্রি করে দিব, আর বাকি যে টাকাটা আমরা ডিউ কন্ডিশনেও পাঠাবো, যে কোনো পরিবহনের মাধ্যমে নিতে পারবেন ব্র্যান্ড বাজার থেকে।
তাই নিশ্চিন্তে ব্র্যান্ড বাজার থেকে সব ধরনের এসি নিতে পারেন। ভিউয়ার্স, আমরা কিন্তু একই ছাদের নিচে সব ধরনের এসি বিক্রি করে থাকি। অনেক শোরুম আছে যারা শুধু হায়ার বিক্রি করে অথবা জেনারেল বিক্রি করে বা গ্রি বিক্রি করে। আমাদের এখানে কিন্তু আপনারা অনেকগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন, যার ফলে আপনার ভিউয়ার্স চয়েস করতে আপনাদের জন্য সুবিধা হবে, যে আপনারা আসলে একটু দেখে নিতে পারবেন যে আমি কি হায়ারটা নিব, গ্রি নিব, না অথবা জেনারেল না বিউমি নিব, বা ডাইকিন অথবা শার্প নিব। তো এই কারণে কিন্তু আপনারা চাইলে শপে এসে দেখেও নিতে পারেন। আমি শপের অ্যাড্রেসটি ভিউয়ার্সদেরকে একটু বলে দিচ্ছি। রোড 3, হাউস 3, শপ নাম্বার 2930, ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মল, একদম ঠিক সিটি কলেজের পাশে 3 নম্বর রোডের মাথায়। আপনারা কিন্তু চাইলে আমাদের শপে এসে দেখেও প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা 100% ভিউয়ারদেরকে বলে দেখি 100% অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি। আপনারা তাই নিশ্চিন্তে ব্র্যান্ড বাজার থেকে এই এসিগুলো নিতে পারেন। আমরা একটু কথা বলবো এসি নিয়ে। হায়ার ব্র্যান্ডের এটা কিন্তু ভিউয়ার্স হায়ার ব্র্যান্ডের একটন এসি, দেখেন খুবই চমৎকার একটি এসি ভিউয়ার্স, আপনারা দেখে নেন। খুবই একটি ইউনিক ডিজাইনের এই হায়ার ব্র্যান্ডের নন ইনভার্টার একটন এসিটি। এখানে মডেল নাম্বার কিন্তু ভিউয়ার্স আপনারা দেখে নেবেন, এখানে মডেল নাম্বারও দেওয়া আছে এবং এখানে ভিউয়ার্স হায়ার লেখা আছে, আপনারা একটু দেখে নেবেন। এরপরে যেটা পাবেন ভিউয়ার্স, এখানে কাস্টমার সাপোর্ট নাম্বারও কিন্তু দেওয়া আছে। আপনারা যদি কোনো ধরনের প্রবলেম হয় এখান থেকে ফোন দিতে পারেন। এবং 32 গ্যাসের এসি, খুবই চমৎকার। এখানে হায়ার লোগো দেওয়া আছে। এই এসিগুলো প্রত্যেক এসিগুলো কিন্তু ভিউয়ার্স আপনার 100% কপার কন্ডেন্সার পেয়ে যাবেন। তাই নিশ্চিন্তে ব্র্যান্ড বাজার থেকে নিতে পারেন সব ধরনের এসি। হায়ার ব্র্যান্ডের এসি কিন্তু খুবই চমৎকার একটি। এখন ভিউয়ার্স আপনারা একটু দেখে নেন এর কন্ডেন্সার, এটার কন্ডেন্সার কিন্তু গ্রিন ফিংস কন্ডেন্সার হবে, কপার কন্ডেন্সার 100%। দেখে নেন খুবই চমৎকার এই ডিজাইনের এসিগুলো। এরপরে আমরা একটু ভিউয়ার্সদেরকে দেখাবো একটন গ্রিন নন ইনভার্টার এসি, যেটা খুবই পপুলার মডেল FA সিরিজের GS12FA 410। এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন গ্রি লেখা আছে, আপনারা একটু দেখে নেবেন। এখানে ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে, এখানে লোগো দেওয়া আছে হায়ারের। এবং এই এসিটি হায়ার এসিটি কিন্তু 100% কপার কন্ডেন্সার প্লাস হলো আপনার গোল্ডফিংস কপার কন্ডেন্সার। তাই আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। গোল্ডফিংস এবং হলো গ্রিন ফিংস কপার কন্ডেন্সারগুলো কিন্তু খুবই ভালো এবং লংজিভিটির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এই এসিগুলা। এরপরে আমরা যে এসিটি দেখাবো, অনেকে হয়তো মনে করেন যে বিউমি এসি আবার কেমন, যে নতুন আসছে কিনা। ভিউয়ার্স আপনারা কিন্তু চাইলে বিউমি এসিটাও নিতে পারেন, খুবই চমৎকার ইউনিক ডিজাইন একদম। প্রত্যেক এসিগুলা কিন্তু হোয়াইট কালার হবে ভিউয়ার্স। এখানে বিউমি লোগো দেওয়া আছে এবং আউটডোরের লোগোটাও আপনারা একটু দেখে নেন, খুবই চমৎকার। এবং এখানে মডেল নাম্বারও কিন্তু লেখা আছে ভিউয়ার্স। তাই চাইলে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে বিউমি ব্র্যান্ডের এসিটাও নিতে পারেন। এবং গ্রি এসিতে কিন্তু গোল্ডফিংস কপার কন্ডেন্সার ভিউয়ার্স আপনারা দেখে নেন, ইনডোর আউটডোর দুইটি কিন্তু গোল্ডফিংস কপার কন্ডেন্সার। এরপরে আমরা যেটা দেখব এটাও কিন্তু 100% কপার কন্ডেন্সার হবে ভিউয়ার্স, আপনারা দেখে নেন। বিউমি এসিটি খুবই চমৎকার, আপনারা একটু দেখে নেন। এই বিউমি এবং গ্রি এসিতে কিন্তু আলাদা একটা আউটডোর কন্ডেন্সারে প্রোটেক্টিভ দেওয়া আছে, যার ফলে কিন্তু আপনার ধুলাবালি সহজে জমবে না, আবার কন্ডেন্সারে আঘাত খাবে না। তাই আপনার ব্র্যান্ড বাজার থেকে সব ধরনের এসিগুলো আপনারা নিতে পারেন, খুবই চমৎকার। এবং এসিগুলোতে আপনার যে সুবিধাগুলো ভিউয়ার্স পাবেন, এই এসিগুলো কিন্তু 100% অফিসিয়াল প্রোডাক্ট হওয়াতে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এবং খুবই চমৎকার এই এসিগুলো পারফরমেন্স দিক থেকে কিন্তু গ্রি, হায়ার এবং বিউমি এসিগুলা চোখ বন্ধ করে আপনারা ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, তিনটি ব্র্যান্ডের এসি কিন্তু 100% একদম চাইনিজ প্রোডাক্ট হবে এবং কম্প্রেসার হবে রোটারি কম্প্রেসার, বিটিউ হবে 12,000 বিটিউ, 1.5 টন 12,000 বিটিউ হবে, 1.5 টন হলো 18,000 বিটিউ হয়, বা 2 টন হয় 24,000 বিটিউ। এবং আমাদের থেকে কিন্তু আপনারা হায়ার, গ্রি এবং বিউমির 1 টন 1.5 টন এসি পেয়ে যাবেন। বিশেষ করে হায়ারের ইনভার্টার এবং গ্রির ইনভার্টার নন ইনভার্টার সব ধরনের এসি কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এবং এসিগুলো চাইনিজ হবে এবং বিউমি, হায়ার এবং গ্রি এসিগুলো আপনার কন্ডেন্সারগুলো খুবই উন্নত মানের কন্ডেন্সার, তাই আপনারা ব্র্যান্ড বাজার থেকে নিতে পারেন। অথবা আপনার হায়ার এবং গ্রি এসি দুইটি এসি এবং বিউমি সবগুলো এসিতেই আপনারা সাথে 5 বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, 1 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাবেন। তাই আপনারা নিশ্চিন্তে ব্র্যান্ড বাজার থেকে এসিগুলো নিতে পারেন। অনেকে হয়তো সময় স্বল্পতার কারণে শপে এসে দেখে নিতে পারেন না, তারা কিন্তু চাইলে বাসায় বসেও অর্ডার করতে পারেন। বাসায় বসেও অর্ডার করার জন্য আমাদেরকে ফোন করুন 01619550030 অথবা 01799922318। এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু ঘরে বসেও অর্ডার করতে পারবেন।
অথবা আপনি আমার বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন www.brandbazarbd.com ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারেন, অথবা ওখানে বাই নাও অপশনে ক্লিক করে কিন্তু অর্ডারগুলো কমপ্লিট করতে পারেন বা কনফার্ম করতে পারেন স্যার। আর এরপরে আমি যে বিষয় নিয়ে কথা বলবে, সবগুলো তিনটা এসিতেই কিন্তু আপনার সুইং রয়েছে, ইনার সুইং আউটার সুইং রয়েছে, যার ফলে বা আপনার রুমের প্রতিটি কোনায় কিন্তু বাতাস পুষিয়ে দিবে। ভিউয়ার্স আপনারা একটু দেখে নেন। এবং ফাস্ট আর কুলিং পেতে এই 3 ব্র্যান্ডের এসিগুলো আপনারা চয়েস করতে পারেন। এবং এই এসিতে কিন্তু টাইমার প্রযুক্তি দেওয়া আছে, অটোমোড ফাংশন দেওয়া আছে, সব ধরনের প্রযুক্তি নির্ভরে এসিগুলো। তাই নিশ্চিন্তে ব্র্যান্ড বাজার থেকে অথেন্টিক প্রোডাক্ট নিতে চলে আসুন, অথবা আমাদেরকে ফোন করুন, অথবা আমাদের শপে এসে কিন্তু দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স আপনাদের যদি এই প্রোডাক্টগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অথবা আরও যদি নতুন কোনো ভিডিও দেখতে চান সেক্ষেত্রে কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম।